সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি রক্তজামান তুষার প্রাইভেট চ্যানেল লিমিটেডের পক্ষ হতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার দামোহদা থানায় ইলটন মণ্ডলের ছাগল খামারে। আজকে আমরা এখান থেকে জানার চেষ্টা করব তিনি কিভাবে ছাগল পালন করেন এবং কিভাবে ছাগলের পরিচর্যা করেন এবং লালন পালন করেন এবং ছাগল বিক্রয় করেন। তাই আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি অন করুন এবং আমাদের সাথেই থাকুন। আর ইতিমধ্যে আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, ফিরছি ইন্ট্রোর পর। দর্শক, চুয়াডাঙ্গা জেলার দামোহদা উপজেলার ইটন মণ্ডল মূলত একজন কৃষক। অভাবের তাড়নায় চারিদিকে যখন অন্ধকার দেখছিলেন, ঠিক তখনই তার এক প্রতিবেশীর পরামর্শে তিনি ছাগল পালন শুরু করেন। 2003 সালে তিনি 15টি ছাগল দিয়ে প্রথম ছাগল পালন শুরু করেন। বর্তমানে তার খামারে 60টির মতন ব্ল্যাক বেঙ্গল ছাগল রয়েছে। তিনি কৃষি কাজের পাশাপাশি এই ছাগলগুলোকে দেখাশোনা করেন। ছাগল লতা পাতা ঘাস এগুলো খেয়েই বড় হচ্ছে। শুধুমাত্র ঘাস লতা পাতা এবং কৃমিনাশক ঔষধ, পিপিআর ভ্যাকসিন ও সামান্য কিছু ভিটামিন দিয়েই তিনি পালন করছেন এই ব্ল্যাক বেঙ্গল ছাগল। তিনি এই ব্ল্যাক বেঙ্গল ছাগল পালনের মাধ্যমে যেমন নিজের ভাগ্যের উন্নয়ন ঘটিয়েছেন, তেমনি এলাকার মানুষের কাছে হয়েছেন অত্যন্ত জনপ্রিয়। এই গ্রামের বেশ কিছু মানুষ তার দেখা দেখি ছাগল পালন শুরু করেছেন। তো চলুন দর্শক, আমরা দেখে আসি ইটন মণ্ডল কিভাবে তার ছাগল পালন করছেন। দর্শক, দেখতেই পাচ্ছেন ইটন মণ্ডল এভাবে প্রাকৃতিক উপায়ে ছাগল লালন পালন করেন। এই ছাগলগুলো লালন পালন করতে সেইভাবে মাঠে চড়ানো ছাড়াই এর কোনো খাবার টাবার দেওয়ার প্রয়োজন হয় না। যৎসামান্য চিকিৎসা এবং একটি মানুষ সারাদিন মাঠে চড়ে এই ছাগলগুলো লালন পালন করছেন। তিনি 17 বছর ধরে এই ছাগল লালন পালন করছেন। তিনি প্রথমে 15টি ছাগল দিয়ে শুরু করেছিলেন। বর্তমানে তার খামারে 60টির উপরে ছাগল আছে। তিনি এগুলো স্থানীয় বাজারে বিক্রি করেন এবং সরাসরি ক্রেতার কাছে উনি বিক্রি করে থাকেন। তাই আপনারা যদি এরকম প্রাকৃতিক উপায়ে লালন পালন করা ছাগল যদি ক্রয় করতে চান, তাহলে অবশ্যই আমি ইলটনের মোবাইল নাম্বারটা ডেসক্রিপশন বোর্ডে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এই ছাগল ক্রয় করতে পারেন। তো দর্শক, চলুন আমরা ইলটনের মুখ থেকে শুনি তার জীবনের গল্প। দর্শক, আমরা পেয়ে গেছি ইলটন মণ্ডলকে। আমরা এখন তার কাছ থেকে জানার চেষ্টা করব তিনি কিভাবে এই ছাগলগুলো লালন পালন করেন, কি খাবার টাবার দিয়ে থাকেন। তো ইলটনের কাছে প্রথম প্রশ্ন, আপনি কত বছর বয়স থেকে ছাগল পালন করেন এবং এই ছাগল পালন করে কিভাবে লাভবান হওয়া যায়? আমরা ছাগল অনেক ছোট থেকে আমাদের পরিবারে পালন করা হয়, অল্প বিস্তর। এখন বর্তমানে ছাগল প্রচুর, 60টা ছাগল আমাদের। ঠিক আছে, এই বেচা কিনা মনে করেন গ্রামে খরিদ্দার আসে, বাজারে বেচা কিনা করি, এই 1টা 2টা করে বেচা কিনা করি। তারপরেও এখনো 60টা আমাদের ছাগল আছে। আচ্ছা, আপনি এই যে ছাগলগুলো লালন পালন করেন, শুধুমাত্র কি মাঠে চড়ায় খাবার খাওয়ান, নাকি বাড়িতে নিজে কোনো কেমিক্যাল খাবার বা কেনা খাবার এগুলো দেওয়ার প্রয়োজন হয়? না, কেমিক্যাল খাবার আমরা খাওয়াই না, এই মাঠেই চড়াই বেশিরভাগ অংশ। কিন্তু বর্ষার সময় মনে করেন এই বাড়িতে বিচালি কেটে কিছু চকল টকল দিয়ে, বর্ষার সময়, এটা এই সব সময় না। ঠিক আছে, এরকম খাবার খাওয়াই, কিন্তু কেমিক্যাল খাবার আমরা খাওয়াই না। আচ্ছা, ধরেন নতুন একজন মানুষ সে চিন্তা ভাবনা করছে ছাগল পালন করবে, তো এই ছাগল পালন কেন করবে? অর্থাৎ লাভজনক হতে হবে। এই ছাগলটা কেমন লাভজনক? অবশ্যই দেশি ছাগলের 6 মাস অন্তর বাচ্চা হয়, 6 মাস 8 মাসের ভিতরে বাচ্চা হয়। ঠিক আছে, এগুলো লাভজনক বেশি দেশি ছাগল। আর মনে করেন এই যে দোবাসী বড় বড় ছাগলগুলো ওগুলো হয়, ওগুলো লাভ না। ওগুলো বড় হয় কিন্তু লাভজনক না। ঠিক আছে, ওগুলো বাচ্চা কম হয়, বছরে মনে করেন 1-1.5 বছর পর একটা বাচ্চা হয়। ঠিক আছে, কিন্তু আমাদের এই দেশি ছাগলগুলো 1.5 বছরের ভিতরে 2টা বাচ্চা হবে, 2বার বাচ্চা হবে। কিন্তু একটা ছাগলে 2টা 3টা করে বাচ্চা হয়। আচ্ছা, আপনি এই ছাগল পালনের আগে কিছু কি করতেন? আমরা অরিজিনালি চাষি, কৃষি পরিবারের মানুষ, বুঝলেন, অনেক গরিব মানুষ। যে বড় লোক তা তো নাই, গরিব মানুষই চাষি। আমার বাবারা কৃষক, আমরাও কৃষক। দর্শক, আপনারা শুনতে পেলেন যে ইলটন মণ্ডল যেটি বললো যে সেটি হচ্ছে ছাগল অত্যন্ত লাভজনক এবং এই ছাগল উনি প্রায় 17 বছর ধরে পালন করছেন। তা আপনাদের আর একটু দর্শক আপনাদেরকে বলি যে মূলত আমাদের এই চুয়াডাঙ্গা অঞ্চল, চুয়াডাঙ্গা মেহেরপুরে ব্ল্যাক বেঙ্গল চাহিদা রয়েছে, মাংস অত্যন্ত সুস্বাদু।
তাই আপনারা যারা মনে করছেন যে অল্প পরিসরে বা বিভিন্ন পেশার পাশাপাশি একটি ছোট ফার্ম বা বাসায় পালন করতে পারেন, তো অবশ্যই আপনারা এই ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করতে পারেন। ইলটনের কাছে আমার পরের প্রশ্ন, আসলে আমাদের তো প্রাণী সম্পদ একটা অফিস আছে, প্রাণী সম্পদ অফিস থেকে বিভিন্ন এই যে প্রাণীর প্রসার লাভ করার জন্য, প্রাণী সম্পদে প্রসার লাভ করার জন্য বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট বা অন্যান্য সেবা দিয়ে থাকে, এটা আপনারা পান কিনা, বা আপনারা কখনো ওই উপজেলা প্রাণী সম্পদ অফিসে গেছেন কিনা, বা তারা কোনো ধরনের সেবা আপনারা দিয়ে থাকে কিনা? সম্পদ অফিস থেকে আমাদের কোনো সাহায্য সহযোগিতা আমরা পাই না, কিন্তু তারপরেও আমাদের এই জায়গার যে ডাক্তার অফিসাররা আছে তারা শুধু নামই লিখে নিয়ে যায়, কোনো কাজ হয় না। বুঝতে পেরেছেন? হ্যাঁ, যে এদিন কেউ না হলেও 6 মাস আগে আমাদের নাম টাম লিখে নিয়ে গেল, কটা ছাগল সব লিখে নিয়ে গিয়ে কোনো কাজ হয়নি। ও কোনো যে মনে করেন পিপিআরের ভ্যাকসিন, তারপরে আরও কিছু কিছু ভ্যাকসিন আমাদের প্রয়োজন, অবশ্যই প্রয়োজন, মানে তো বাচ্চাগুলো নষ্ট হয়ে যায়। গর্ভবতী মায়েরও ভ্যাকসিন প্রয়োজন আছে, সেগুলো আমরা পাই না। আচ্ছা, আপনারা এই ব্যাপারে কি প্রাণী সম্পদ অফিসে সরাসরি যোগাযোগ করেছেন? না, প্রাণী সম্পদ অফিসে সরাসরি যোগাযোগ করি না। ঠিক আছে, এখন সরকারি সেবা আপনাকে পেতে গেলে অবশ্যই প্রাণী সম্পদ অফিসে একটু যোগাযোগ করতে হবে। তো আমার যদি প্রাণী সম্পদ অফিসে যান, আমার মনে হয় যে আপনার হয়তো এরকম ভ্যাকসিন পাবেন। দামুড়হুদা প্রাণী সম্পদ অফিসার দৃষ্টি আকর্ষণ করছি, উনি যেটা বলছেন যে ওনার 60টা ছাগল আছে, কিন্তু প্রাণী সম্পদ অফিস থেকে সে ধরনের কোনো সহযোগিতা পায় না। তাই আপনাদের কাছে একটু বিনীত অনুরোধ যে এই ধরনের ছোট ছোট খামারিরা যারা এই খামার থেকে নিজের ভাগ্য উন্নয়নের চেষ্টা করছেন, তাদেরকে একটি স্পেশাল ভ্যাকসিনগুলো দেওয়া যায় কিনা, বা এইগুলোকে তদারকির আওতায় নিয়ে এসে তাদের করা যায় কিনা, এইটু একটু ভেবে দেখবেন। এখন একজন মানুষ যদি মনে করেন যে সে এই যে খামার শুরু করবে, ছাগলের খামার শুরু করবে, কত টাকা হলে প্রাথমিকভাবে খুব ছোটো পরিসরে ছাগল খামার করতে পারে, সেখানে ছাগলের রাখার জন্য ঘরটা কেমন হবে, বা কতটাই ছাগল দিয়ে শুরু করলে কত টাকার মধ্যে মূলত সে শুরু করতে পারে? টাকা বেশি প্রয়োজন হয় না। একটা খামার ঘর তৈরি করতে মানুষের তো বাড়ি বাসা থাকেই, ওই বাসার ছাড়ে একটা পাশে একটা কামরা করে, এখন অল্প মনে করেন 5টা ছাগল বাচ্চাকে ধাড়ি কিনে, মনে করেন 5টা ধাড়ি কিনলাম, 6 মাসের ভিতরে যদি দেশি ছাগল হয় 6 মাসের ভিতরে 10টা ছাগল হয়ে যাবে। ঠিক আছে, মনে করেন একটা 10টা ছাগলের জন্য 2টা মাছা করলাম, বাঁশের কাবাড়ি দিয়ে মাছা করে, মাছার উপর থাকলে ছাগল সুস্থ থাকে, পানি পায় না, চুনা লাগে না গায়ে। ঠিক আছে, মনে করেন এইভাবে করলে একটা খামারই করা যায়। আস্তে আস্তে আমি বড় হব, খামার যদি করার পরিকল্পনা থাকে। ঠিক আছে, যদি খামারে যদি পরিকল্পনা করা না থাকে তাহলে আমি কিরম বড় হবো না, এটা ঠিক। তারপরে আপনি যেটা আমাদেরকে একটু বলেন সেটা হলো যে এই ছাগল পালনের লাভ কেমন, মানে অর্থাৎ একটা ছাগল যখন একজন হয়তো খামারের চিন্তা ভাবনা করলো, আমরা খামার করবো, তো 500 হাজার টাকা দিয়ে শুরু করলো, মানে 500 হাজার টাকা দামের ছাগল দিয়ে শুরু করলো, কতদিন পরে এই ছাগলটা আপনার বেশ লাভবান হয়, মানে কত টাকায় বিক্রি করে লাভবান হয়? 5,000 টাকা দিয়ে একটা মেয়ে ছাগলের বাচ্চা কিনা যাবে। আচ্ছা, বাচ্চা বুঝতে পারছেন? মনে করেন ওই ছাগলটা 6 মাস পর কিংবা 7 মাস পর ওই ছাগলটা ডাকবে। ঠিক আছে, হ্যাঁ, ডাক দেবে, তখন ওই ডাক দিলে মনে করেন 1 বছর পর ওই বাচ্চাটা পাবে। ঠিক আছে, মনে করেন একটা 5টা ছাগল নিলে মনে করেন 5 25,000 টাকা নেবে প্রথমে কিনতে, মনে করেন 1 বছর পর আর 5টা হবে। ঠিক আছে, ওই বাচ্চা মনে করেন খাসি হইলে তার একটা বাচ্চার দাম হবে 7,000 8,000 টাকা, একটা বাচ্চার দাম হবে। আর যদি মনে করেন বড় করে বেচবো তাহলে মনে করেন 10,000 15,000। তার মানে অনেক লাভজনক একটা ব্যাপার। হ্যাঁ, অনেক লাভজনক ব্যাপার। আসলে আমরা এর আবার একটা সমস্যা আছে, এই যখন একটা রোগ হয় অর্ধেকের বেশি সমস্যা হয়ে যায়, মারা যায়। তো এইগুলা আমার এই যে ভ্যাকসিনগুলো এগুলো তো আমরা পাই না, সেই জন্য আমাদের এই সমস্যাগুলো হয়। বুঝতে পেরেছেন? আপনাদের মূলত যে ভ্যাকসিনটা আপনারা প্রাণী সম্পদ অফিস থেকে পাচ্ছেন না, স্থানীয়ভাবে আপনি অ্যারেঞ্জ করেন? হ্যাঁ, স্থানীয়ভাবে বিভিন্ন ডাক্তারের কাছে, ভালো ডাক্তারের কাছে কিনে। আমি প্রাণী সম্পদ অফিসারের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আমাদের যে ছোট ছোট খামারগুলো আছে, যেমন বাগাডাঙ্গা গ্রামের অনেক খামারি আছে, ছোট ছোট ঘরোয়া খামারি, এদের যে মোরগ লাগে, যে মনে করেন বাচ্চা সহ ধাড়ি মারা যায়। ঠিক আছে, এইগুলার যে পিপিআর ভ্যাকসিন কি অন্যান্য ভ্যাকসিনের প্রয়োজন হয়, এগুলো যদি আপনারা আমাদের ঘরোয়াভাবে দেন তাহলে আমাদের খুব উপকৃত হয়। মণ্ডল, আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। ইলটন মণ্ডলের ছাগলের খামারে আপনারা দেখছেন তার এখানে প্রায় 60টির মতো ব্ল্যাক বেঙ্গল ছাগল আছে, যে এই ছাগলের ব্ল্যাক বেঙ্গল ছাগলের মাংস অত্যন্ত প্রিয়। মণ্ডল যে কথাটি বলছেন যে ইনারা অত্যন্ত প্রাকৃতিক উপায়ে এই ছাগলগুলো লালন পালন করে থাকেন। আপনারা যদি কেউ সরাসরি ইলটন মণ্ডলের খামার থেকে ছাগল কিনতে চান, আমি ডেসক্রিপশন বোর্ডে ওনার নাম্বার দিয়ে দেবো, সরাসরি যোগাযোগ করে ওনার মাধ্যমে এই ছাগল আপনারা কিনতে পারেন। দর্শক, আমরা মূলত আপনাদেরকে বিভিন্ন
উৎপাদনমুখী এবং বিভিন্ন সেক্টরে যেখান থেকে লাভবান হওয়া যায় সেই সেক্টরগুলো তুলে ধরার চেষ্টা করি। আমরা আপনাদের আধুনিক পদ্ধতি চাষাবাদ তুলে ধরি, আমরা আপনাদের বিভিন্ন খামারির তার জীবনের গল্প তুলে ধরি। এখন সিদ্ধান্ত নেওয়ার পালা আপনাদের। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আজকে এটুকুই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।